সেই, এটা অনেক সেই। অ্যান্ড এখন ট্রাই করব ফার্ম ফ্রেশের একটা, এটা কখনো ট্রাই করিনি আমি, এটা হচ্ছে চকলেট ফ্লেভার, বাট আমি এটা কখনো ট্রাই করিনি, ট্রাই করে দেখি কেমন লাগে। চকলেট ফ্লেভার, একটু চকলেট ফ্লেভার, বাট আমার কাছে এটা ভালো লাগছে, বাট তেমন ভালো লাগে নাই। আই হোপ আপনারা ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন এটার ফ্লেভার কেমন হয়। এখন ট্রাই